হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল টেক্সটাইল। আজ ফের একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আমরা। আর আজকে আমাদের ভিডিওতে আমরা একটা প্রোডাক্টের আনবক্সিং করব। যে প্রোডাক্টটা হলো মাইক্রোফোন। এটা আমরা অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম আর আজকে আমাদের প্রোডাক্টটা চলে এলো। তো এখন আমরা দেখিনি প্রোডাক্টটা কেমন। তো চলো আনবক্সিং করে দেখা যাক। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করনি প্লিজ তাদের সাবস্ক্রাইব করে নিও। আমাদের ভিডিওটা এন্ড অবধি দেখো, যদি ভালো লাগে হিট লাইক আর কমেন্ট করে জানিও আমাদের ভিডিওর সম্পর্কে। কোনো কোয়েশ্চেন হলেও তুমি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো। ওকে, তো চলো স্টার্ট করা যাক। আর আমরা আমাদের প্যাকেট ওপেন করে ফেলেছি। তো প্যাকেটে দেখা যাক আমাদের কি কি দিল। এটাই হলো আমাদের মাইকের বক্স। আর আচ্ছা, একটা ইনভয়েস, এটা দেয় কমন। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যেখানে লেখা আছে মাইক্রোফোন আছে, আর 3.5 mm যে পিন হয় ওই পিনেরই এসছে। বাট এখানে দামটা বেশি আছে, এত দামে না। এখানে 599 লেখা আছে, বাট তুমি এটা 250-তে পেয়ে যাবে, অ্যামাজনে এখন পাওয়া যাচ্ছে। আর ওটা আর কিছুই নেই, জাস্ট পিছনে কিছু সিরিয়াল নাম্বার আছে। আর এছাড়া বক্সে কোনো ডিসক্রিপশন। তো বক্স ওপেন করে দেখা যাক যে বক্সের ভেতর কি দিল আমাদের। সো এই হলো আমাদের মাইক্রোফোন। তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে মাইক্রোফোনটা দিয়েছে। আর এছাড়া বক্সে আর কিছুই নেই, জাস্ট একটা প্যাকেটের মধ্যে এসছে মাইক্রোফোনটা, এছাড়া আর কিছুই নেই। সো এই মাইক্রোফোন তোমরা দেখছো একটা নর্মাল পাউচের মধ্যে ওরা পাঠিয়েছে। তো চলো এটা টেস্ট করে দেখা যাক। তো আমরা এখন মাইক্রোফোন টেস্ট করার জন্য রেডি। চলো টেস্ট করা যাক। অ্যাট ফার্স্ট আমি মাইক্রোফোনটা অ্যাটাচ করি। তো এবার আমরা এখানে দেখো একটু প্রবলেম হচ্ছে, মাইক টেস্টারটা ওপেন করব। আর এখানে আমরা স্ক্যান করব। তো তোমরা দেখতেই পাবে, দেখো তোমরা এখানে মিটারটা টেস্টার দেখো ভালো করে। এখানে ও একটা কার্ভ দেখাচ্ছে। তো তোমরা এখানে বুঝতে পারবে যে মাইক্রোফোনটা কেমন পারফরমেন্স দিচ্ছে, কাজ করছে। তো এখানে ফ্রিকোয়েন্সি তোমরা খুব ভালোভাবেই দেখতে পাচ্ছ যে মাইক্রোফোন ঠিকঠাকই চলছে। সো আমরা টেস্টে দেখলাম যে আমাদের মাইক্রোফোন একদম ওকে। তো তোমরা দেখলে যে আমাদের মাইক্রোফোন কেমন পারফরমেন্স দিল। তো যারা যারা ভাবছো যে বেস্ট বাজেটে মাইক্রোফোন কিনবে তাদেরকে আমি এটাই সাজেস্ট করবো যে তোমরা এটা নিতে পারো। এটা তোমার স্মার্টফোনে ইজি অ্যাটাচও হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আর তোমরা তো এখানে দেখেই নিলে যে কতটা ভালো পারফরমেন্স দিল। তো তো আমরা ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, যারা যারা কিনতে চাও ওখান থেকে কিনতে পারো। আদারওয়াইজ তুমি মার্কেটে পেয়ে যাবে, কিন্তু আমি এটা অ্যামাজনে দেখলাম 250-তে দিচ্ছিল তাই কিনলাম। মার্কেটেও তুমি সেম প্রাইসে পেয়ে যাবে। আমার কাছে এটা একটা বেস্ট বাজেট মাইক্রোফোন। যারা যারা ভিডিও করো তাদের এটা খুবই একটা হেল্পফুল ডিভাইস বলবো। তো আমাদের ভিডিওটা যাদের যাদের ভালো লাগলো প্লিজ হিট লাইক, কমেন্ট করো, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। ওকে, বাই, সি ইউ নেক্সট টাইম।